হাই বন্ধুরা, আবার চলেছে নতুন একটা ভিডিও। অনেকগুলো টয়ের সাথে পরিচয় করাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর কালারফুল টয়গুলো দেখুন। প্রথম যে টয়টার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে স্পিড বোর্ড। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, নাইস স্পিড বোর্ড। ওয়াও, এরপরে যে টয়টার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে স্পোর্টস কার। ওয়াও গাইস, নাইস স্পোর্টস কার। ওয়াও, येलो एंड ব্ল্যাক কম্বিনেশনস, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, এরপরে যে টয়টার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে বাইসাইকেল। ওয়াও গাইস, গ্রিন येलो রেড কম্বিনেশনস, নাইস বাইসাইকেল। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, এরপরে যে টয়টার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্কার। ওয়াও, কি সুন্দর লোকটা দেখুন। ওয়াও ওয়াও, এরপরে যে টয়টার সাথে পরিচয় করবো সেটা হচ্ছে থমাস ট্রেন। ওয়াও গাইস, ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনস। ওয়াও, নাইস থমাস ট্রেন। এরপরে যে টয়টার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে সিএনজি অটো রিক্সা। ওয়াও গাইস, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও ওয়াও, নাইস। দেখুন একটা ড্রাইভার রয়েছে অটো রিক্সা চালানোর জন্য। ওয়াও, এবং এই গাড়িটা হচ্ছে দিল্লির। ওয়াও, DL4S। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, গ্রিন অ্যান্ড ইয়েলো কম্বিনেশনস। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটাতে লাইক অবশ্যই করবে এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করুন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।